জি, আপনি কিনা বলে কি অসুবিধা নিয়ে আমার কাছে আসছেন? কোমরে বল পড়ছে না, পায়ে বল পড়ছে না, কোমর থেকে পা পর্যন্ত ব্যথা, বল পার শরীর দিতে না। এর আগে আপনি, নড়তে চড়তে পারি না। জি, এর আগে আপনি কোথায় দেখাইছেন? আমি প্রথমে একটা ফিজিওথেরাপিস্ট এখানে গিয়েছিলাম। ওরা ওই পিআরপি সিস্টেম, হ্যাঁ, এই সিস্টেমে কাজ করে। তারপর ওখান থেকে যখন ব্যথা কমলো না, ব্যথা বেড়ে গেল, আর উঠতে পারি না বিছানা থেকে, তখন ওনারা বললো যে পেন কমানোর জন্য চলে যান বার্ডেনে অথবা পিজিতে। আচ্ছা, তো আমি সেই অনুপাতে গেলাম, সেই ডাক্তারের কাছে গেলাম জি, বার্ডেনে। তো ডাক্তার আমাকে সাজেস্ট করলেন যে এটা ওপেন করতে হবে। জি, আমি ওই 4-5টা রিক্স যে নষ্ট আছে সবই ফেলে দিতে হবে। সব ফেলে দিতে হবে। তারপর বললাম যে আমি আসছি ব্যথা কমানোর জন্য, আমার ডিস্ক অপারেশন করাতে জি, আসছি। জি, তো উনি বললো যে ঠিক আছে, আপনি যখন বলতেছেন আমি চেষ্টা করে দেখি। জি, তো সম্ভবত উনি দুটাকে পেরেছেন, জি, তো আর 3টা হয়নি। তারপর উনি আশা ছেড়ে দিয়ে বললেন যে আপনি যে কোনো একটা নিউরো সার্জারি সাথে দেখা করুন। হ্যাঁ, হ্যাঁ, এবং ওই বেস্ট বেটার আপনি এটাকে ওপেন করে ফেলেন। আচ্ছা, জি, তা ঠিক আছে, থ্যাংক ইউ। জি। আচ্ছা।